হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন সিটিজি এক্সপেরিমেন্ট ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা খুব সহজে একটি 3.7 ভোল্টের ব্যাটারি এবং চার্জার চালিত ফ্যান কিভাবে বানাবেন। যা লাগবে: একটি ফোল্ডেবল শক্ত তার, একটি হাই আরপিএম এর ডিসি মোটর, আর একটি সুইচ নিয়ে নিলাম। আর একটি পপুলার নিয়ে নিলাম, আর একটি ব্যাটারি এবং একটি কেবল। এখন সব ফোল্ডেবল শক্ত তারটির সাথে মোটরটি গ্লু গাম দিয়ে সব মজবুত করে লাগিয়ে নেব। আরো ভালো করে মজবুত হওয়ার জন্য ভালো করে গ্লু গাম দিয়ে চারিদিকে ভালোভাবে লাগিয়ে দেবো। গ্লু গাম ভালো করে শক্ত মজবুত হয় মতো। কিছু তামার তার নিয়ে নিয়েছি। এতে আমার তারগুলো পেঁচিয়ে শক্ত তারটির সাথে মোটরটি আরো ভালো করে বেঁধে নিব, আরো মজবুত হয় মতো। একটি চোপারগুলো নিয়ে নিচ্ছি। এখন তামার তারগুলো যাতে সরে না যায় মতন চোপারগুলো দিয়ে আটকে দেবো, ভালো করে লাগিয়ে দেবো মোটরটির সাথে। এখন যে কোনো ধরনের একটা শীট বা বোর্ড নিয়ে নিব। সেই বোর্ডটির সাথে কেবল শক্ত তারটি সুপারগুলো দিয়ে লাগিয়ে নেব ভালো করে। এখন মোটরটির পজিটিভ প্রান্তে লাল তারটি এবং নেগেটিভ প্রান্তে সাদা তারটি লাগিয়ে নিব। মোটরের পজিটিভ প্রান্তে এখন লাল তারটি সোল্ডারিং করে নিয়েছি এবং নেগেটিভ প্রান্তে সাদা তার কেবলের সাদা তারটি সোল্ডারিং করে নিয়েছি। এখন সুইচটি বোর্ডের লাগিয়ে নিব।
এবং ব্যাটারিটিও বোর্ডে লাগিয়ে নিব। কেবলটির মাঝখান থেকে লাল তারটি কেটে নিব। এই কাটা দুটি অংশগুলো একটি সুইচের এক প্রান্তে আর একটি সুইচের মাঝ প্রান্তে লাগাবো। কেবলটির মাঝখান থেকে ওয়্যারের খ্যাপ পড়ানো অংশগুলো একটু সরিয়ে নিয়ে ব্যাটারিতে লাগিয়ে নিব। ব্যাটারির নেগেটিভ প্রান্তে সাদা তারটি এবং পজিটিভ প্রান্তে লাল তারটি সোল্ডারিং করে নিচ্ছি। এখন মোটরটিতে পপুলারটি লাগিয়ে নিব। এখন প্রথমে ব্যাটারি থেকে ফ্যানটি টেস্ট করে দেখতেছি। দেখুন সুইচ দেওয়ার সাথে সাথে চলতেছে। মেঘ বাতাস সবে পপুলার মোটরটি হাই আরপিএম এর এবং পপুলারটিও বাতাস সবার মতন পপুলার। এখন আবার কেবলের মাধ্যমে মোবাইলের চার্জার থেকে টেস্ট করে দেখতেছি। মোবাইলের চার্জার থেকেও ঘুরতেছে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।